মেট্রোপলিটন এলাকাগুলোতে ছাদ বাগানের বেশ প্রসার দেখতে পাচ্ছি। আমরা যদি আমাদের ঢাকা চট্টগ্রাম সহ যে মেগা সিটিগুলো আছে সেখানে কিন্তু আমরা অনেক ক্ষেত্রে ছাদ বাগান দেখতে পাচ্ছি, এবং ছাদ বাগানের সঙ্গে কিন্তু আমাদের বাংলাদেশের সরকার কিন্তু কর একটু কমিয়ে আনার কথাও বলছেন। তো আপনি এক্ষেত্রে যারা শৌখিন কৃষক যারা ছাদ বাগান করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে কী বলবেন? ধন্যবাদ গ্লোবাল কৃষিকে। আজকের যে বিষয়টা অত্যন্ত যুগোপযোগী এবং খুব ভালো হয়েছে যে ছাদ বাগানের গুরুত্ব খুব অপরিসীম। কারণ হচ্ছে যে ছাদ বাগানের যে গুরুত্ব এটা কিন্তু আমাদের জানতে হবে যে আমাদের ঢাকা শহরে কিন্তু মাটি নাই যে সেখানে তারা চাষবাস করবে, কিন্তু প্রচুর ছাদ রয়েছে, সেই ছাদে কিন্তু আমরা চাষবাস করতে পারি, শাক সবজি ফলমূল সব ধরনের আমরা চাষবাস করতে পারি। ছাদে চাষবাস করলে যেটা হবে যে পরিবারের যে নিত্য প্রয়োজনীয় যে ফ্রেশ শাক সবজি ফলমূল এগুলির কিছু চাহিদা মিটে যাবে, সেই সাথে আমাদের বাড়িতে কিন্তু অনেক বাড়িতে বয়স্ক বাবা মা রয়েছে, তারা সেখানে গিয়ে সময় কাটাতে পারবে। আবার দেখা যায় যে শহর এলাকাতে কিন্তু বাচ্চা কাচ্চারা বাইরে যেতে পারে না, ছাদ বাগানে গিয়ে তারা সেখানে পরিচর্যা করবে, তাদের মধ্যে একটা গাছের সাথে গাছের যে একটা ভালোবাসা সেটা তৈরি হবে। তাই আমি মনে করি যে ঢাকা শহরে প্রচুর ছাদ রয়েছে, এই ছাদগুলিকে ছাদ বাগানের আওতায় আনা উচিত এবং সরকার এ বিষয়ে অত্যন্ত গুরুত্ব দিয়েছে। শুধু ঢাকা শহর নয়, আমাদের বড় বড় সিটিতে এগুলি করা উচিত। স্যার, আমরা তো দেখি যে অনেকেই কিন্তু ছাদ বাগান করতে চান, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে একটু ধারণা থাকতে পারে যে ব্যাপারটা একটু কঠিন কিনা, বা আমি তো কখনো কৃষিকাজ করিনি, আমি যদি শুরু করি কিভাবে করব, কিভাবে শুরু করব। তো সেই ক্ষেত্রে কেউ যদি নতুন করে কৃষি কাজের সঙ্গে নিজেকে সম্পৃক্ত করতে চায়, একজন শৌখিন কৃষক হতে চায়, কি করে ছাদ বাগান শুরু করা যেতে পারে? দেখুন, ছাদ বাগান আসলে ভিন্ন তেমন কিছু নয়, এইটা অন্যান্য বাগানের মতোই। যখন কোনো বাড়ির মালিক বা কোনো মানুষ ছাদ বাগান করতে চায় তখন আসলে তাকে শুরু করতে হবে, ছোটো পরিসরে হোক আর বড় পরিসরে তাকে শুরু করতে হবে। বিশেষ করে আমাদের দেশে কিন্তু এই টবেই ছাদের বাগান করা হয়, অথবা টব ছাড়াও কিছু কিছু ট্রে পাওয়া যায়। এই টব বা ট্রে আগে ম্যানেজ করে অ্যারেঞ্জ করে সেগুলিতে মাটি, বিশেষ করে বাগানের জন্য যে মাটি, সেই মাটি কিন্তু আমি